হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু ইউটিউব ব্লগ। আজকে আমি এসেছি নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে। চ্যালেঞ্জ হচ্ছে আমি এখানে 8টা চিকেন মোমো নিয়েছি, সস, মেয়োনি আর চিকেন। আজকে চ্যালেঞ্জটা হবে টাইমার লাগানো আছে, কতক্ষণে এই 8টা মোমো আমি কত মিনিটে শেষ করতে পারি। চলুন দেখা যাক। 1, 2, 3, start. আমি অলরেডি চলে এসেছি পানিশমেন্ট নিয়ে। আজকে হেরেছে ইনি, আমি ওনাকে সাজাবো না, আমি ভালো পানিশমেন্ট দিচ্ছি। এই গোটা শসাটা খেতে হবে, খোসা সমেত। ঠিক আছে, ঠিক আছে, খাও। এইগুলো ফেলতে হবে, সব এইটাও খেতে হবে। এই হ্যাঁ, আমার বেলা তুমি আমাকে সাজিয়েছিলে। না ভাই, এই বোটাগুলো খেতে আচ্ছা হবে। ঠিক আছে, না ওটাগুলো ফেলে খাও। ওটাগুলো তো মানে ফেলে, এইটা তো ফেলে দিতে হয়। ঠিক আছে, খাও আস্তে আস্তে, এসে জোরে জোরে খাও। ঠান্ডা ফ্রিজ থেকে বার করেছি, গরম গরম শুকের পরে ঠান্ডা ঠান্ডা শসা, কি কম্বিনেশন। কেমন লাগছে? একটু কথা বলতে হবে। পানিশমেন্ট একটু খাবে। ঠান্ডাতে মুখটা জমে যাচ্ছে। জমে যাচ্ছে তো কি হয়েছে? এটা তো পানি- ঠান্ডা কথা তুমি সত্যিই খুব ঠান্ডা। কেন তুমি গরম স্যুপ খেয়েছো? গরম মোমো খেলে ঠান্ডাটা খেলে কথা বলতে হবে, তার জন্য গেছে। খাও, এবার তাড়াতাড়ি করে খাচ্ছি রেগে রেগে। ঠিক আছে, কথাটা আবার চিন্তা হাসতে হাসতে খেতে হবে, কিন্তু ওরকম করে খেতে হবে, এরকম করে না, হাসবে খাবে। এইটা পারবে না, না হেসে হেসে খেতে হবে। এটা আবার নতুন মাথার মধ্যে আইডিয়াটা এখন আসলো, প্রথম থেকে কি ভালো। ঠিক আছে, এখন খেতে, এখন হেসে হেসে হা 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 এরকম করে খেতে হবে। হ্যাঁ, এরকম করে হা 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 খাও। হ্যাঁ খাও, হেসে হেসে খেতে হবে। যদি কেঁদে কেঁদে খেয়েছো, আর ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে গল্প আবার রাখবো। হ্যাঁ, চোখ ফোক এরকম করতে পারে না, হেসে হেসে। একই কথাটা ঠান্ডা, আমাকে আগের ভিডিওতে কি করে সাজিয়েছিলে? একই কথাটা ঠান্ডা, তার মধ্যে আবার তিতা। তার মধ্যে হাসতে হবে, 3টে পানিশমেন্ট একসাথে। বাবা, আমার কি আনন্দ লাগছে। বাবা এমন করে খাচ্ছে, মানে চপ খাচ্ছে, ভেঙে দেখছি। হাসতে হবে, ও এরকম করে চোখ খুব বন্ধ করে খাচ্ছ। হাসো হাসো, হ্যাঁ হেসে হেসে। আমার তো খুব মজা লাগছে, তোমাদেরও মজা লাগছে জানি আমি। শসাটা যদি একটু বড় হতে কি ভালো হতো। ঠিক আছে, এতদিন পর জুটেছিল, আমি খুব খুশি। এবার আমি ফর্মে আসি আস্তে আস্তে। খুব আমাকে ইয়ে করতো, হেসে হেসে, ওরকম না, হেসে হেসে। হ্যাঁ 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 হ্যাঁ, হেসে হেসে। এটা কিন্তু ভালোবাসা খাসি না, রেগে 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 হেরে গেছে না। কিছুটা একটু হার বরদাস্ত করো। আমিও তো যখন হেরেছি, আমাকে সাজিয়েছে, কত কি পানিশমেন্ট আমাকে দিয়েছে। আমি তো প্রথম, এটা আমার প্রথম, মানে এবারে ফর্মে আসছি আস্তে আস্তে। চোখ বন্ধ করে হবে না, আমি শশা বসিয়ে দেবো একটা, ঘেসে এসে। বাবা কি এবারটা এমন, খুব ঠান্ডা না? তো আলটিমেটলি শসাটা মানে
ঠান্ডা এবং তিতে শশাটা শেষ হলো আর আমার পানিশমেন্টও শেষ সেই হলো। হলো হ্যাঁ কিন্তু আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন যদি ভালো লাগে তো অবশ্যই থামস আপ করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদেরকে প্লিজ কমেন্ট করে